Hey guys, I am back with another video. তো ফাইনালি শুরু হয়ে গেল আজকের ভিডিও। আর আজকের ভিডিওতে কি হবে কি হবে না সেটা আমি তোমাদেরকে তো বলছি, বাট আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে রুড আজকে ভিডিওটা শুরু হয়েছে বিন্দাস বিন্দাস 4:25-এ। ওকে, এখন বিকাল 4:25 বাজে। অন্য দিনের মতো আজকের ভিডিও আমরা সকালবেলা রাত্রেবেলা শুরু করিনি বা একদম সকালে শুরু করিনি। আজকের ভিডিও আমরা শুরু করেছি বিকালবেলা। ওকে, আরেকটা কথা হচ্ছে কি ডুড, যে এখন আমি লাঞ্চ করে আসলাম বাহির থেকে। আমরা আজকে একটা রেস্টুরেন্টে লাঞ্চ করেছি। তো আমি আর আমার আরো দুইটা ফ্রেন্ড আজকে আমরা রেস্টুরেন্টে লাঞ্চ করেছি। এটার জন্য কি কোনো প্ল্যান ছিল না। ওকে, এটা না যে কোনো প্ল্যান ছিল না, সাডেন প্ল্যান হলো। আবার এটাও না যে অনেকদিন আগে থেকে প্ল্যান হচ্ছিল দিয়ে আজকে সেটাকে সফল হলো, তা না। আজকে হঠাৎ করে আমাকে আমার একটা ফ্রেন্ড কল দিয়ে বললো যে ডুড আজকে আমরা দুজন লাঞ্চ করতে যাবো, তুমি কি যাবা? তো আমি বললাম যে অবশ্যই যাবো, কেন যাব না। আমি সবাইকে সময় দিই, তো তোমাদেরকে আমি কেন সময় দিব না? কারণ তোমরা আর একটা জিনিস হয়তো খেয়াল করছো যে বিগত 4-5 দিন যাবত বা তারও আগ থেকে এবং ভবিষ্যতেও আমি বাইরেই টুকটাক লাঞ্চ করছি, নয় ডিনার করছি, আর ভবিষ্যতেও করব। তো ওটাই, তো সবাইকে একটু সময়টা আমি দেওয়া লাগে। তো আজকের দিনটা ওরা যখন বললো যে ওদের যেহেতু প্ল্যান হলো, তো আমার তো সবসময় প্ল্যান থাকেই, তো আমি ওদের সাথে জয়েন করলাম। ওকে, তো লাঞ্চ কোথায় করেছি কি করিনি সেটা এখনই আমি তোমাদেরকে দেখাবো প্লেসটা। তার আগে বলি যে ডুড ওই জায়গায় আমি বহুতবার গেছি, অনেক কয়টা ভিডিও আছে ওই জায়গাতে। তো আমি জায়গাটা তেমন একটা ভালোভাবে আমি ভিডিও করিনি, আর ভিডিও একভাবে বলা চলে যে ভিডিও আমি করতেও পারিনি। কেন করতে পারিনি সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, সেটা আমি তোমাদেরকে জানাচ্ছি আগে যতটুকু ভিডিও করে রাখিছি ওই জায়গাটার ততটুকু দেখানোর পরে। ওকে, আরেকটা কথা আমি বলি, সেটা হচ্ছে যে আমি এখন আইসক্রিম কিনে এনেছি। এখন আইসক্রিমের ব্যাপারে একটু পরে কথা বলছি, কারণ আইসক্রিম খাবো, একটু পরেই খাবো। তো আগে তোমাদেরকে আমি ওই জায়গাটার ভিডিওটা দেখাই দিই, তারপরে বাকি কথা হবে। ওকে, তো তোমরা আগে ওই জায়গাটার ভিডিও দেখো। হো, তো ওটাই তো যাই হোক, আসলে আমি ওই জায়গাতে না আমি ভালোভাবে ভিডিও কেন করিনি, প্রথম রিজন হচ্ছে আমি ওই জায়গাতে এর আগেও কয়েকবার গেছি, অনেকবার গেছি, ভিডিও করে করে আমি ভরে দিয়েছি আমার ইউটিউব চ্যানেল। তো যাই হোক, ভালোভাবে ভিডিও, আরেকটা ব্যাপার হচ্ছে ভালোভাবে কেন ভিডিও করতে পারিনি, কারণ ওখানে না আরেকটা গ্রুপ এসেছিল, আর আবার কেক টেক কাটছিল, বার্থডে ছিল কারো। তো যাই হোক, ওখানে ক্যামেরা ট্যামেরা নিয়ে আমি আর আগালাম না, খামাখা ওদের ডিস্টার্ব হবে, তাই জন্য আর কি বাদ। ওকে, তো ওটা অ্যাকচুয়ালি এখন অনেক টায়ার্ড লাগছে, বুঝতো। আসলাম বাইরে থেকে খাওয়া দাওয়া করে এরকম সময়, আর বের হয়েছিলাম একটু আগে ভাগে, তো একটু ঘুরেছি ফিরেছি, কয়েকটা শোরুমে গেছি, কিছু মানুষ জুতার স্যান্ডেল কেনার চেষ্টা করছিল, তো ওদের পিছনে অনেক সময় দেওয়া লেগেছে, তো আমি অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি। তো ওটাই, তো এখন আমি একটু রেস্ট নিচ্ছি। বাট তার আগে তো তোমাদেরকে দেখানো লাগবে যে কি খেলাম কি খেলাম না। তো তোমরা আগে খাবারের ভিডিওটা দেখো, তারপর আমি তোমাদেরকে খাবারের টেস্ট নিয়েও বলবো। খাবারের ভিডিও দেখো। তো ওটাই ডুড, আসলে খাবারে কি ছিল, একটু রাইস ছিল, তারপরে একটু সবুজ চাটনির মতো কিছু একটা ছিল, আর চিকেন টিকেন দিয়ে দু একটা জিনিস বানানো ছিল। তো যাই হোক, খাবারটা আর কি ভালোই ছিল। ওটা একটা স্টুডেন্ট মিল টাইপের কিছু ছিল, ওটার দাম ছিল মাত্র 150 টাকা। তো যাই হোক, খেয়ে দিয়ে উড়াই দিয়েছি, ওই বিষয়ে আমরা পরে কথা বলি। আর রাইস যেটা ছিল না, রাইসটা ভালো ছিল। অ্যাকচুয়ালি কালকে দিনটাও আমি এক জায়গায় বাইরে রোস্ট টোস্ট অনেক কিছুই খেয়েছি, তোমাদেরকে আমি দেখাইছি। তো কালকে যেটা ছিল ওটা 220 টাকা ছিল, আর আজকে যেটা খেলাম এটা মাত্র 150 টাকা। ওকে, 149 টাকা আর কি, 150 টাকাও না, 1 টাকা কম। তো যাই হোক, আজকেটা আমার কাছে বেশি ভালো লাগলো। ওয়াও একটা জিনিস ছিল, যাই হোক ওটাকে এখন ভালো মানে প্রত্যেকটা জিনিস না প্রত্যেকটা জিনিসের জায়গায় আছে। ওকে, ইয়া কারণ কালকে দিনটা আবার রোস্ট ছিল, তো রোস্টটার সাইজটাও ভালো বড়ই ছিল, ওটার রোস্টটা টেস্টিও ছিল। আজকে একটু রাইসের কোয়ান্টিটি অল্প ছিল, সব কিছু মিলাই আর কি যে যার মতো ঠিক ছিল, দুইটাকে আমি ভালো বলছি। ওকে, ইয়া তো এখন কথা হচ্ছে যে আমি তো তোমাদেরকে খাবার খাওয়ার ভিডিওটা দেখাইনি, তোমরা আগে যাও যে আমার খাবার খাওয়ার ভিডিওটা দেখো। তোমরা তো জানো আমার খাবার খাওয়ার ভিডিও দেখানোর একটা স্টাইল আছে। কেন? কারণ আমি এলিয়েন। ওকে,
ইয়া, দেখো বেবি আমি কিভাবে খাই, তোমরা সেটা দেখো। অ্যাকচুয়ালি ডুড, মানুষ কিন্তু না আমাকে পাগল বলবে, ওকে? ইয়াপ, লিটারালি পাগল বলবে। কেন? কারণ আমি একবার খাবারের ভিডিও করি, তারপর একবার আমি নিজে খাবার খাই ওটার ভিডিও করি, একবার আশেপাশের ভিডিও করি, মানে যাই থাকে না কেন আমার জীবনে আমি সব কিছুরই ভিডিও করি। কেন? কারণ আমি ব্লগার, আর আমি আমার ফ্রেন্ডসদের সাথে যতটুকু সময় পার করছি আমি ততটুকু সময় তোমাদের সাথে পার করতে বেশি পছন্দ করি, ওকে? যেমন দেখো, আমি বাসাতে থাকলে বাসাতে যা খাই, বাসাতে যা হয় সব কিছু আমি তোমাদেরকে জানাই। তো আমি তোমাদেরকে আমার ফ্যামিলির মর্যাদা দিয়েছি। তারপর আমি আবার ফ্রেন্ডসদের সাথে যা করি না কেন সব কিছু আবার তোমাদেরকে জানাই। তো তোমাদেরকে আমি আবার ফ্রেন্ডসদেরও মর্যাদা দিয়েছি, ওকে? ইয়াপ, তো তোমরা বলতে পারো যে তোমরা সব আমার ফ্যামিলি আবার ফ্রেন্ডস, ওকে? ইয়াপ, তো এটা হচ্ছে কথা। তো তোমরা বুঝতে পেরেছো আমি তোমাদেরকে কত বেশি ভালোবাসি, ওকে? ওকে, তো ওখানে যাই হোক, একটা ক্রিস্পি চিকেনের মতো কিছু ছিল না। তো এই ক্রিস্পি চিকেনটা আমরা আবার কি করলাম, পরে কিছুক্ষণ পরে আবার আমরা একটা মাউন্টেন ডিউ অর্ডার দিয়েছিলাম। আমি অর্ডার দিয়েছিলাম মাউন্টেন ডিউ, আরও দুজনা কোক অর্ডার দিয়েছিল। তো যাই হোক, ওদের কথা আলাদা, আমার কথা আগে বলি। তো আমি মাউন্টেন ডিউ আর অর্ডার দিলাম, তারপর ওই ক্রিস্পি চিকেনটা খাওয়ার জন্য আমরা আবার এক্সট্রা মিউনিস অর্ডার দিলাম, ওকে? ইয়া, তো ওই মিউনিসটা দিয়ে ক্রিস্পি চিকেন খেলাম আমি এবার, ভালো লাগলো। তো ওটাই ডুড। তো যাই হোক, ওখান থেকে বের হওয়ার পরে আমি আবার এই ম্যাঙ্গো ফ্লেভারের একটা আইসক্রিম কিনে আনলাম, ছোট্ট একটা 1/2 লিটারের এটা। তো অ্যাকচুয়ালি আমি কোনোদিনও ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম খাইনি, ওকে? আমি সবসময় স্ট্রবেরি, তারপরে একটা হয় ডবল ফ্লেভারের একটা কিছু হয়, তারপরে ভ্যানিলা, তারপরে চকলেটি, এগুলো সবই খেয়েছি। আমার পার্সোনালি স্ট্রবেরিটা অনেক বেশি ভালো লাগে, বাট আমি আজকে দিনটা একটু ইচ্ছা করে বলা চলে ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম আনলাম, ওকে? আজকে দিনটা একটু এক্সাইটেড আছি, এটা খেয়ে দেখা যায় কেমন লাগে। বাট সেই সঙ্গে আমার মন একটু খারাপ হয়ে গেছে ডুড। কেন? কারণ এই আইসক্রিমের দাম হচ্ছে মাত্র 140 টাকা, ওটাকে আমি কিনে আনলাম 147 টাকা দিয়ে, ওকে? 5% এক্সট্রা দিয়ে লাগেছে আমাকে। এই দেখো 47 টাকা লেখা আছে, নিট পে কই গেল? এই দেখো নিট পে, নিট পে 147 টাকা। যদি ভালো না হয়েছে ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম, তাহলে কিন্তু আজকে আমার সাথে অন্যায় হয়ে যাবে ডুড। তো ঝগড়াটাকে ইগনোর করি আর চলো যাই এখন যে একটু আইসক্রিমটা নিয়ে এসে টেস্ট করতে থাকি। ব্যাম, চলো বেবি, চলো। ওকে, তারপরে ফাইনালি এখন আমি চলে আসলাম নাস্তা পানি নিয়ে, ওকে? দেখেন আমি আইসক্রিমটা আনলাম, আর এখানে আছে বিস্কিট আছে, তারপরে মুগলাই টুগলাই আছে। দেখো এগুলাকে আমি খাবো না, এই তো মুগলাই আছে, তারপরে আবার বিস্কিট আছে। যাক, এগুলাকে এখন আমি খাবো না, ওকে? আমাদের আজকে আলোচ্য বিষয়টা কি বলো, যে ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম খেতে কেমন? একদমই আলাদা টেস্ট। জোস, ভালো বলবো না খারাপ বলবো বুঝতে পারছি না ডুড, ভালো লাগছে। হুম, বাট স্ট্রবেরি ফ্লেভার আমার যত বেশি ভালো লাগে তত বেশি ভালো লাগছে না। আই মিন স্ট্রবেরি ফ্লেভারটাকে টক্কর দেওয়ার মতো না, ওকে?
বাট তারপরেও বলা চলে যে ভালোই আছে। এবার এটা কি বিস্কিট দেখে দেখি। তো ওটাই। ও তো আমি বলতে চাই আসলে ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম ভালো, টেস্টি আছে, বাট আমার কাছে এখনও স্টিল স্ট্রবেরিটাই আর কি ফেভারেট। আরও কয়েকদিন খাবো, তারপরে দেখবো এটা আসলে ভালো লাগে কি ভালো লাগে না। ওকে, ইয়া, তো চলো নাস্তা পানি শেষ করে দিই, তারপরে ভিডিওটাকে আবার আমাদেরকে শেষ করা লাগবে। চলো বেবি, এগুলো সব শেষ করা যাক। ও ওকে, তো যাই হোক ফাইনাল এখন আমার খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেল, আর আজকের ভিডিওটা বিন্দাস শুরু হলো, শেষ হয়ে গেল। ওকে, আজকের ভিডিওটা অ্যাকচুয়ালি আমরা বিকালবেলা শুরু করে বিকালবেলায় শেষ করে দিচ্ছি। তাছাড়া অন্যদিন আমরা ভিডিও শুরু করি একদম রাত্রেবেলা 11টার দিকে, 11:30টার দিকে, কখনো রাত্রেবেলা 2টার দিকেও আমরা ভিডিও শুরু করি। আবার কোনো কোনো সময় আমরা সকালের দিকে করি। বাট এরকম একটা ইউনিক কিছু পেলাম আজকে, দিনটা ভালো একটা এক্সপিরিয়েন্স হলো, আর আশা করি তোমরাও আজকের ভিডিওটাকে অনেক বেশি পছন্দ করবা। কেন? কারণ আজকে সময়টা আমার ভালো কেটেছে, তাই। যাই হোক, ওই আইসক্রিমটা তো বললামই ভালোই আছে, খারাপ না, বাট আমার পার্সোনাল ফেভারিট হচ্ছে স্ট্রবেরি, তো ওটাই। হ্যাঁ, তো খাওয়া দাওয়া সব কিছু শেষ, এখন আমি একটু ঘুমাবো। ওকে, এখন বিন্দাস 2-3 ঘন্টা রেস্ট নিব, তারপরে দেখা যায় কি হয় কি না হয়। তখন তোমাদেরকে আমি আনফর্চুনেটলি এটাই বলবো যে দ্যাটস ইট ফর টুডে। তার মানে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে একটা লাইক দাও, কমেন্ট করো, শেয়ার করো, ব্লা ব্লা ব্লা। রিচ ফর এভার বেবি, রিচ ফর এভার কিন্তু মন থেকে পকেট থেকে না। ওকে, এটা যেন মনে থাকে। দেখা ব্যাপার কালকে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, আমার অন্য সব ভিডিও দেখতে থাকো। হ্যাঁ, আই লাভ ইউ ব্যাম ইউ। আমি তোমাদেরকে ভালোবাসি, যে আড্ডা মারছি, মানুষের সাথে চিল করছি, এনজয় করছি, এগুলো করতে আমার যত বেশি ভালো লাগে, আমি তোমাদেরকে তত বেশি ভালোবাসি। ওকে, ইয়া, টাটা। আর তোমরা অবশ্যই কমেন্টে বলবা যে তোমাদের ফেভারিট আইসক্রিম কোনটা, মানে কি ফ্লেভারের আইসক্রিম তোমাদের বেশি ভালো লাগে। ওকে, কমেন্ট করো।